দীপাবলি, আলোর উৎসব, অন্ধকারকে কাটিয়ে আলোতে ফেরার উৎসব। তাই ইচ্ছে করে ঘরের প্রতিটি কোণকে আলোতে সাজিয়ে তুলতে, তারই প্রস্তুতি চলছে। প্রদীপের আলো, মোমবাতি, একটু রঙিন ফুল, এইসব দিয়েই ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তুললে মনটাও সুন্দর হয়ে ওঠে। বছরের এই সময়টা আমার সত্যি বড় পছন্দের সময়। মনের যেটুকু ইচ্ছে, যেটুকু ভালো লাগা, তাই দিয়েই ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তোলা যায়। আর এতদিনে তো আপনারা জেনেই গেছেন যে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে আমি ভীষণ ভালোবাসি। আর এখন তো নিত্য নতুন এত আইডিয়া চারপাশে ঘুরে বেড়ায় যে তাই দিয়ে খুব সহজেই সুন্দর করে ঘরের চারপাশটাকে সাজিয়ে তোলা যায়। এই যে যেমন ফেয়ারি লাইটস ঘরের যে কোনো কোণকে সাজিয়ে তুলতে তার জুড়ি মেলা ভার। আর অবশ্যই তার সাথে বলতে হয় এই ক্যান্ডেল হোল্ডারগুলোকে। বিভিন্ন রঙের পাওয়া যায় এবং ঘরের যে কোনো কোণাকে একটু সুন্দর করে তুলতে এই ক্যান্ডেল হোল্ডারগুলোর কিন্তু জুড়ি মেলা ভার। এই যে আমি আমার প্যাসেজগুলোকে এই রঙিন ক্যান্ডেল হোল্ডারগুলো দিয়ে সাজিয়ে তুলতে ভীষণই পছন্দ করি। ব্যাস, এবার এখানে যখন ক্যান্ডেলগুলোকে জ্বালিয়ে দেবো তখন জায়গাটাই বদলে যাবে। আর আমার ব্যালকনির কর্নারটাকে একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম ফুল আর ক্যান্ডেল দিয়ে। সামান্য জিনিসপত্র অদল বদল করে টাঙিয়ে নিলেই এই ডেকোরেশনগুলো কিন্তু একদম বদলে যায়। আর ঘরের বাইরের দরজাটা এবারে সাজিয়ে নিচ্ছি। সব সাজানো হয়ে গিয়েছে, এইবার আমার প্রদীপ জ্বালাবার পালা। তাই ঠাকুরের সামনে থেকে এবার প্রদীপ জ্বালানো শুরু করলাম। দুজনে মিলে হাতে হাতে এবার সারা ঘরের বাতি জ্বালিয়ে নেব। সমস্ত প্রদীপ জ্বালিয়ে নেবার পর এই ছিল আমাদের বাড়ির পুরো লুকটা। চলুন একবার আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি আর দেখুন, আর দেখে অবশ্যই জানাবেন যে এই পুরো বাড়িটার সাজানোটা দিওয়ালি স্পেশাল সাজানো বা দীপাবলির পুরো সাজানোটা কেমন লেগেছে আপনাদের। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে।
একটা সুন্দর করে সাজানো বাড়ি আমার সবসময় মন ভালো করে দেয়। সেই বাড়ি যেখানে দিনের শেষে ফিরে আসতে মন চায়, মনে হয় যেখানে এসে আমি দুদণ্ড শান্তি পাবো, সেরকম সাজানো গোছানো বাড়ি আমার সবসময় ভালো লাগে। তাই মনে হয় যেটুকু মনের ভালো লাগা আছে সেইটুকু ভালো লাগা দিয়ে আমি আমার ছোট্ট বাড়িটাকে সাজিয়ে রাখি। সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সকলে। দেখা হবে আবার পরবর্তী পর্বে। নমস্কার।